এরা এক লোক দেখতে দেখতে সব ঘুমিয়ে পড়ছে। শোনো এই মা আয় আয় দেখে হাবি মা, আস্তে আস্তে। কিন্তু এর আগে কি সুন্দর থাকতো। আরে না, ও দিদিভাই হাঁপিয়ে যাবে অনেক। ও এখানে মাছ আছে না, মাছ দেখি চলো। বাকিগুলোর লেখা উচিত ছিল। জানু দেখে তা তুমি এই মাছটা কোথায় গেল? ও আচ্ছা, ভিতরে বাকিগুলো দেখেছো? ওর ভেতরে। হ্যাঁ, একটু সাপও তো আনতে, একটু সাপও তো আনতে পারে। এটাকে দেখো, সাপ সাপই দেখতে, দেখো। হ্যাঁ, এটা দুটো আছে। এইখানে মাছটা কোথায়? এই তো ওই মাছ। ও কি আবা আবা। দেখছে, হ্যাঁ উকি মেরে দেখছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পাখিগুলো সত্যি মনার মতোই রয়েছে গো। কি দেখবে, আমি আর ইচ্ছা করছে না দেখতে। এইটা কি সুন্দর না দেখতে মাছটা। মাছটা পুরো জামার মতো প্রিন্ট দেখেছো? এটা সত্যি কি সুন্দর দেখতে মাছটা। জাপানিজ কই, জাপানিজ কই কার্প, আরাপাই মা। এটা কি? নিয়ন উইডো। তোমার আবার কি নাম? হ্যাঁ হ্যাঁ।